কোথায় বারো করলি এ কাজে না খারে না খা শালা মদ গাঁজা বিড়ি দিলসে মহুলা একই সঙ্গে সঙ্গে ঢুকাছে আর এখন আসরটা এসে নিয়ে শালা বমি করে ভরা দিল তাহলে পেয়ার পলাশ বনে বলছি দাঁড়ারে দাঁড়ারে চিটামাটি জায়গা বটে তার মধ্যে আর দৌড়ে একবারই ছলকে পড়ে গেছিস শালা কোনো জায়গা মাটি এসেছি দেখো এদিকে শোন এদিকে আয় গো এ ভাই সালে পেয়ার পলাশ বনে আমাদের পুরুলিয়ায় আলে বারে বারে কালা চাঁদার ফাঁকা চাঁদরে তোর মাথায় যাবি ঝুমুরি গানের তালে আমাদের চড়ি নাই গেলে রে কি ছৌ মুখোশ পাবি রে বটে ভাই আমাদের চড়ি নাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে তোরা মাথায় যাবি বাউল গানের তালে तुझे
তোর মধ্যে খেয়ে গেলে আর শালা গোবর কোথাতে যে শালা একটা গোটা বহালে গোবর পাই নাই আর শালা ওই লেডিসটা আজ উঠবে শালা ও যাত্রা শুন বলছে তোর সঙ্গে নাই যাবো ঠিকই বললো নাই তো যাবে তো তুই কি বলবি তোর সঙ্গে একবারে তোরে গেলে যাবে শুন দাদা তোকে দাদা বলে বলি নাই তোর চেহারা দেখেছিস শালা বাইগন বাড়ির ভূতের লোককে কাঁদতে খাচ্ছিস আর লেডিসটা তোর সঙ্গে যাবে ঢংটা দেখছিস না শালা ঈদের প্রচার পত্র বন্ধ করছিস রে বেশি দালালি করিস না শুন না যেন তো কোনটা হলো আমি শালা উস্কান দিয়ে পার্টি বটে উস্কান দিব ছাড়িয়ে দিব মানে বুঝলিস তুই শালা কচু বুঝলিস এরই মহারাজকে খবরটা দিব আর মহারাজের ব্যাপারে করবে ও ছোট বাচ্চা মহারাজের কাছে চলে কোনো বিপদ হলি তো না মহারাজ আমরা কুশলে রয়েছি মহারাজ আমরা একটি খুব অপূর্ব সুন্দরী দেখেছি মহারাজ তাকে শুধু আপনার কাছেই বানাবে নারী কে নারী কি বানান কোথায় ভাব কি বা তার পরিচয় মহারাজ সে হলো দেবগুরু বৃহস্পতির পুত্র ব্রহ্মর্ষি কুশধ্বজের কন্যা নাম তার বেদবতী মহারাজ তার রূপে চেয়ে কিছুই নেই মহারাজ তার ফুলের চেয়েও সুন্দর রূপ বাহ ওরে মন্ত্রী সেনাপতি আজ বহুদিন পরে তোমরা আমাকে দারুণ সুখবর জানালে কিন্তু না তোমরা যে সুখবর জানিয়েছ সে সুখবর শুনে আমি আর নিজে থাকতে পারি না ওই সুন্দরীকে আমি রানী করতে চাই মন্ত্রী সেনাপতি চলে যাবো সেই প্রসাদ ধর্মের আশ্রমে এই মহারাজ চলুন মহারাজ চলুন মহারাজ চলুন